শরতের এক সকাল, আকাশটা যেন এক টুকরো নীল কাঁচের মতো স্বচ্ছ। হালকা হাওয়ায় শিউলি ফুলের গন্ধ ভাসছে, পথের ধারে খেজুর গাছে রস টানার হাঁড়ি ঝুলছে। গ্রামের সেই নির্জন রাস্তা দিয়ে হাঁটছে এক পথিক, নাম রঞ্জন। তার পিঠে একটা পুরনো ঝোলা ব্যাগ, হাতে বাঁশের লাঠি, গায়ে ধূসর রঙের ধুলো মাখা পাঞ্জাবি, চুলগুলো সব এলোমেলো, মুখে মৃদু হাসি। মনে আছে একটাই লক্ষ্য, জীবনটা দেখে ফেরা। রঞ্জন ঘর ছাড়া, কারোর সাথে ঝগড়া নয়, কোনো অপমান নয়। সে শুধু পৃথিবীটাকে নিজের চোখে দেখতে চায়। গ্রাম থেকে গ্রাম, নদী থেকে নদী, পর্বত থেকে মরুভূমি, সব সে চোখে দেখে যেতে চায়। সেদিন দুপুরের রোদ নরম হয়ে এসেছে। রঞ্জন একটা পুরনো বটগাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ মাথার ওপর থেকে চি করে একটা চিৎকার ভেসে এলো। দেখে সে একটা ছোট্ট ধূসর রঙের পাখি, চোখে টকটকে লাল দাগ, ঠোঁটে দুষ্টুমির ঝিলিক। পাখিটা যেন বলছে, এই পথিক, আমার গাছের নিচে কে বসে আছে রে? রঞ্জন হেসে বলল, তোমার গাছ? বট গাছ তো আমাদের সবারই। পাখিটা আরও চেঁচিয়ে উঠল, না না, এটা আমার গাছ। প্রতিদিন সকালে আমি এখানে গান গাই, দুপুরে বিশ্রাম নিই, সন্ধ্যায় বাসায় ফিরি, তাই এটা আমার। রঞ্জন হেসে ফেলল, বেশ বেশ, তাহলে আজ তোমারই অনুমতি নিয়ে এখানে বসি। এখন একটু জলের বোতলটা খুলতে পারি? পাখি মাথা কাত করল, বলল, জল খাও, কিন্তু ওই বাক্সটা খুলে না যেন। বাক্স মানে? এই ব্যাগটা, জানি না কি আছে তাতে, কিন্তু তোমার মতো পথিকদের আমি বিশ্বাস করি না বাপু। রঞ্জন এবার সত্যিই হেসে উঠল, তুমি বেশ দুষ্টু পাখি মনে হচ্ছে। আমার নাম তাই, দুষ্টু। পথিক অবাক। দুষ্টু নিজের নাম এমন বলছে যেন রাজা নিজে ঘোষণা করছে। তারপর থেকেই রঞ্জন যখনই সেই বটগাছের কাছে যেত, দুষ্টু পাখিটা এসে তার সাথে গল্প করত। কখনো বলতো, তুমি একা কেন ঘুরে বেড়াও গো? রঞ্জন বলতো, জীবনের মানে খুঁজছি। দুষ্টু বলতো, মানেটা কী রে ভাই? জীবন মানে তো সকালবেলায় রোদে ডানা মেলে ঘোরা, বিকেলে খাবার খোঁজা, রাতে আবার নিজের বাসায় ঘুমানো। রঞ্জন হাসত, মানুষের জীবন এত সহজ নয় বন্ধু। দুষ্টু বলতো, তা তোমরা মানুষরাই সব কিছুকে জটিল করো। এইভাবেই দিন কেটে যাচ্ছিল। পথিক আর দুষ্টু পাখির বন্ধুত্ব এক অদ্ভুত সুন্দর রূপ নিচ্ছিল। মানুষ আর পাখির বন্ধন যেন এক প্রকৃতির নীরব জাদু হয়ে উঠেছিল। একদিন রঞ্জন দূর পথে বেরোলো, পায়ের তলায় ধুলো, মুখে ক্লান্তি। হঠাৎ আকাশে এক ঝড় উঠল, মেঘে ঢেকে গেল সূর্য, বাতাসে ধুলো উড়তে লাগলো। সে একটা পাহাড়ের পাশে আশ্রয় নিল। সেখানেই হঠাৎ দেখা মিলল দুষ্টু পাখির। রঞ্জন অবাক, তুমি এখানে কেমন করে? দুষ্টু মুচকি হেসে বলল, তোমার খবর নিতে এসেছি, ভাবলাম পালিয়ে গেছো বোধহয়, তাই। রঞ্জন হেসে বলল, না রে বাবা, পালাইনি, শুধু জীবনটা একটু দূর থেকে দেখতে এসেছি। দুষ্টু গম্ভীর গলায় বলল, তুমি সবসময় জীবন খুঁজতে থাকো, কিন্তু জীবন তো তোমার ভেতরেই আছে। এই কথা শুনে রঞ্জন একটু চুপ করে থাকল। ঝড়ের শব্দে সেই কথাগুলো যেন তার মনের ভিতরে গিয়ে লাগলো। সে মনে মনে ভাবল, ঠিকই তো বলেছে পাখিটা, আমি যা খুঁজছি বাইরে তা হয়তো আমার ভেতরেই আছে। রাতে বৃষ্টি শুরু হলো। পাহাড়ের গুহায় আশ্রয় নিল তারা। দুষ্টু পাখিটা রঞ্জনের কাঁধে এসে বসে পড়ল। রঞ্জন মৃদু স্বরে বলল, তুমি তো ভিজে গেছো একেবারে, ঠান্ডা লাগবে না?
দুষ্টু হেসে বলল, আমরা পাখিরা অনেক কষ্টে বাঁচতে শিখেছি, কিন্তু তোমরা মানুষরা একটু ভিজলেই কাতর। রঞ্জন হাসল, তুমি সত্যিই দুষ্টু। রাতটা কেটে গেল গল্পে গল্পে। কখনো রঞ্জন তার ছোটবেলার গল্প বলল, কখনো পাখি বলল তার হারানো ডানার পালকের গল্প। দুষ্টুর একসময় 2টি পাখাই ছিল, কিন্তু একবার সে এক শিশুকে বাঁচাতে গিয়ে আহত হয়। ডানার একটা দিক আংশিক ভেঙে যায়। সেই থেকেই সে একটু কম উঠতে পারে, একটু ওড়ে আবার বিশ্রাম নেয়। রঞ্জন বলল, তুমি তো তাহলে অনেক সাহসী। দুষ্টু মাথা নাড়ল। সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয় পেয়েও ডানা মেলা। রঞ্জন স্তব্ধ হয়ে গেল। এক পাখি তাকে জীবনের এমন এক গভীর শিক্ষা দিল। পরদিন সূর্য উঠতেই বৃষ্টি থেমে গেল। রঞ্জন আকাশের দিকে তাকিয়ে দেখল, দুষ্টু পাখি এক ডানার ওপর ভর দিয়ে উড়ে বেড়াচ্ছে। সেই দৃশ্য দেখে তার মনে এক আশ্চর্য আলো জ্বলল। সে ভাবল, যার একটি ডানা ভাঙা, সেও যদি আকাশে উঠতে পারে, তবে আমিও পারব। রঞ্জন তার পথ চলা আবার শুরু করে দিল। এবার তার গন্তব্য অজানা নয়। সে জানে, জীবনের মানে খোঁজা মানে চলতে থাকা, থেমে যাওয়া নয়। দুষ্টু পাখি তাকে অনুসরণ করল। তারা একসাথে নদী পেরোলো, বন পেরোলো, পাহাড়ে উঠল। পথে যতই কষ্ট আসুক, দুষ্টু পাখি তার কাঁধে বসে গান গাইত। চলো রে চলো পথিক, পথের কোনো শেষ নাই। রোদ বৃষ্টি পেরিয়ে জীবন বড় তাই। দিনগুলো কেটে যাচ্ছিল। রঞ্জনের মুখে এখন ক্লান্তি কম, হাসি বেশি। সে বুঝেছে, প্রকৃতি, প্রাণী, মানুষ সব কিছুই একই সুরে বাঁধা। একদিন সে দেখল, এক গ্রামে কিছু শিশু পাথর ছুঁড়ে পাখিদের মারছে। রঞ্জন ছুটে গিয়ে বলল, ওরা তো তোমাদেরই মতো জীবন্ত প্রাণ, ওদেরও তো বাঁচার অধিকার আছে। শিশুরা চুপ করে গেল। দুষ্টু পাখিটা এসে রঞ্জনের মাথার ওপর বসল। বলল, এই তো সত্যিকারের জীবন বোঝা। বছর ঘুরে গেল। একদিন রঞ্জন আবার সেই বটগাছের নিচে ফিরে এলো, যেখান থেকে সব শুরু হয়েছিল। কিন্তু দুষ্টু পাখি নেই। সে চারপাশে খুঁজে ডাকল, দুষ্টু, কোথায় গেলি রে? আকাশের ওপরে হালকা মেঘ ভেসে গেল। হঠাৎ তার কানে এলো এক মৃদু সুর, চলো রে চলো পথিক, পথের শেষ নাই। রঞ্জন চোখ তুলে দেখল, দূরে আকাশে একটা ছোট্ট ছায়া উড়ছে। হয়তো দুষ্টু, হয়তো তার স্মৃতি। সে চোখ বন্ধ করল। বুকের ভেতর মৃদু হাওয়া যেন বয়ে গেল। সে ফিস ফিস করে বলল, ধন্যবাদ দুষ্টু, তুমি আমাকে শিখিয়েছ জীবন মানে উড়ে চলা, যতই বাধা আসুক না কেন। রঞ্জন আজও পথ চলে। তার পাশে হয়তো কেউ নেই, কিন্তু তার মনে আছে এক পাখির গান, এক বন্ধুর শিক্ষা। জীবন মানে শুধু গন্তব্য নয়, পথটাকেও ভালোবাসা। আর সেই পথের ধারে এক বটগাছ, এক দুষ্টু পাখির হাসি, এক পথিকের গল্প চিরকাল ভেসে থাকে বাতাসে বাতাসে। আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।